হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম প্রতি সপ্তাহে এই সপ্তাহে বাইক হাটের ভিডিওতে। তো ভিউয়ার্সরা, আমরা চলে আসছি বাইক হাটে, যেহেতু রমজান মাস। তো আজকে রমজান মাসে যতগুলো বাইক উঠেছে সবগুলো ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানার চেষ্টা করব। আর যেহেতু রোজা রেখেছি তাই একটু সংক্ষেপে বলার চেষ্টা করবো, তো কিছু মনে করবেন না, ফার্স্টে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ভিউয়ার্সরা, পরবর্তী সপ্তাহে কিন্তু বাইক হাটের পক্ষ থেকে একটা অফার আছে, স্পেশাল অফার। ইনশাল্লাহ কি অফার পরের সপ্তাহে আমরা জানিয়ে দিব। আর আপনাদের সুবিধাতে বাইক হাটের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। এটা যে কোনো স্থান থেকে আপনারা মিরপুর 13 নম্বর বিআরটির সামনে আসবেন, তার পিছনের রোডে কিন্তু বাইক হাটটি বসে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। কিন্তু রমজান মাস উপলক্ষে এটা আপনার সন্ধ্যা 5টা পর্যন্ত বসবে, ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত। তো এর মধ্যে আপনারা আপনার ব্যবহৃত বাইকটি বিক্রির জন্য হাটে তুলতে পারেন, অথবা আপনার পছন্দসই যে কোনো বাইক ক্রয় করার জন্য চলে আসতে পারেন বাইক হাটে। তো ভিউয়ার্সরা, কথা বাড়াবো না, শুরু করে দিচ্ছি। তার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে, যদি আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করা না হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো ভিউয়ার্সরা, কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেই আজকে বাইক হাটে যে বাইকগুলো সেগুলো প্রাইস এবং ডিটেলস সম্পর্কে। প্রতি সপ্তাহে এই সপ্তাহ দেখাচ্ছে যে বাইকগুলো বিক্রি হয়েছে সেগুলো ডিটেলস। যেহেতু রমজান মাস, এটা সংক্ষেপে বলবো, প্লিজ ক্ষমা চেয়ে নিচ্ছি ফার্স্টেই। আসলে বেশি কথা বলা যায় না রোজা রেখে, তাই বলে দিচ্ছি। জিক্সার নেগেট ভার্সনটা সেল হয়েছে 1,45,000 টাকায়, দেখতে পাচ্ছেন। বাইকটি সিঙ্গেল ডিস্কের ছিল। এরপর একটি ফ্রেশ কন্ডিশনে মেট্রো সেল হয়েছে, দেখতে পাচ্ছেন 75,000 টাকায়। একটি সালাতু সেল হয়েছে আপনার 1,09,000 টাকায়। ফেজার সেল হয়েছে, এটার প্রাইসটা লেখা নেই তাই বলতে পারছি না, এটাও সেল হয়ে গিয়েছে। তারপরে থ্রিলার সেল হয়েছে আপনার 1,64,000 টাকায়। তারপরে হুন্ডা ট্রিগার সেল হয়েছে আপনার 1,10,500 টাকায়। ওকে, তো ভিউয়ার্সরা, আরও কিছু বাইক সেল হয়েছে যেগুলো ডেলিভারি হয়ে গেছে, সেগুলো দেখাতে পারলাম না যেহেতু আজকে আমি একটু দেরি করে এসেছি জুম্মার পরে। তো বাকি যে বাইকগুলো এখনও সেল হয়নি, আসলে আমরা সেগুলো ডিটেলস জেনে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হাটে আলহামদুলিল্লাহ ভালো ভিড় রয়েছে। এটা কিন্তু রমজান মাসের প্রথম বাইক হাট। তো আমরা বাকি বাইকগুলো দেখে নেই। ফার্স্টেই পেয়ে যাচ্ছি একদম প্রিমিয়াম সিগমেন্টের একটি বাইক, সুজুকি GSXR 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 7,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্সন করা আছে, এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। এই বাইকটির মূল্য চাওয়া হয়েছে 3,10,000 টাকা। আরও একটি একই কালারের GSXR পেয়ে যাচ্ছেন, 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 11,700 কিলো চলেছে, 2 বছর ট্যাক্সন করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 3,05,000 টাকা। R15 ইন্দোনেশিয়ান ভার্সন, দেখতে পাচ্ছেন 20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 16,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্সন করা, এটার মূল্য চাওয়া হয়েছে 3,95,000। ভিউয়ার্সরা, রেড কালার SF, আসলে এই কালার SF-এর প্রচুর চাহিদা আছে যেহেতু এটা কম পাওয়া যায়। দেখতে পাচ্ছেন রেড কালার খুবই গর্জিয়াস একটি ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন বলা চলে, টিপটপ আছে। SF পেয়ে যাচ্ছেন 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, আপনার 1,500 কিলো চলেছে, 10 বছর ট্যাক্সন করা আছে। এটা আপনার এফআই ইঞ্জিনের পাশাপাশি ABS ব্রেক সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 2,98,000 টাকা। যেহেতু ফিক্সড প্রাইস নয়, আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করে আরও কমে ক্রয় করতে পারবেন। চলে আসেন বাইক হাটে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, সরি আজকে মানে 5টা পর্যন্ত চলবে। তো রমজান মাস উপলক্ষে 5টা পর্যন্ত বাইক হাট বসতেছে। ওকে, তো আরেকটি ব্লু কালারের SF রয়েছে, ডাবল ডিস্কের, 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, দেখতে পাচ্ছেন 3,200 কিলো চলেছে, 40+ মাইলেজ পাচ্ছেন। এটার মূল্য চাওয়া হয়েছে 2,18,000 টাকা। ওকে, অ্যাভারেজ ভার্সন 3 অনেকেই খুঁজেন, ভার্সন 3 পেয়ে যাচ্ছেন, 19-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 5,400 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 2,02,000 টাকা। এফআই ইঞ্জিন, ABS ব্রেক সিস্টেম উভয় পেয়ে যাচ্ছেন। পালসার NS পেয়ে যাচ্ছে, 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, আপনার 7,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। আপনার এফআই ইঞ্জিন নয়, তবে ABS ব্রেক সিস্টেম পেয়ে যাচ্ছেন। এটার মূল্য চাওয়া হয়েছে 1,77,000 টাকা। অ্যাভারেজ ভার্সন 2 অনেক চাহিদা সম্পন্ন একটি গাড়ি, অনেকের পছন্দের একটি গাড়ি, 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 7,200 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা, এফআই ইঞ্জিন রয়েছে। এটার মূল্য চাওয়া হয়েছে 2,02,000 টাকা। ওকে, অ্যাভারেজ ভার্সন 2 আরেকটি পেয়ে যাচ্ছেন একটু অ্যাশ কালারের ভিতর, ডিপ অ্যাশ, দেখতে পাচ্ছেন 21-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, মানে একদম আপগ্রেড ভার্সন, 7,800 কিলো চলেছে, 40+ মাইলেজ পাচ্ছেন, 2 বছর ট্যাক্স করা আছে। এফআই ইঞ্জিন তো রয়েছে, বাট ABS ব্রেক সিস্টেমটা নেই। এটার মূল্য চাওয়া হয়েছে 2,02,000 টাকা। দুইটার প্রাইস একই চাওয়া হয়েছে 2,02,000। দেখি আরেকটা আছে অ্যাভারেজ ভার্সন 2, এটা কত চাওয়া হচ্ছে? এটা চাওয়া হচ্ছে কিন্তু আবার 1,88,000 টাকা। কেন জেনে নেই। 19-এর মডেল, এটা 20-এ রেজিস্ট্রেশন করা, 10,000 কিলো চলেছে, মানে একটু বেশি চলেছে, তাই দামটা একটু কমে পেয়ে যাচ্ছেন। 40+ মাইলেজ পাচ্ছেন, আপনার 2 বছর ট্যাক্স করা, এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 1,88,000। এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। 4B এখন খুবই কম পাওয়া যাচ্ছে হাটে, কিন্তু আজকে ভালো উঠেছে। দেখি কয়টা 4B উঠেছে। ফার্স্টে একটা 4B পেয়ে গেলাম, 20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, রেড কালারের, আপনার টমেটো রেড, টমেটোর মতো কালার, সুন্দর, 3,300 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, 40+ মাইলেজ পেয়ে যাবেন।
এটার মূল্য চাওয়া হয়েছে 1,58,000 টাকা। তো ভিউয়ার্সরা আরেকটি রেড কালারের এনএস রয়েছে, ম্যাট, রেড ম্যাট। ভাই গাড়িটা বেচবে না তাই মনে বসে রয়েছে, যাক দেখা যাক কি করে। 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা, 2000 কিলো চলেছে, এবিএস ব্রেক সিস্টেম আছে, ডুয়েল এবিএস। এটার মূল্য চাওয়া হয়েছে 1,95,000 টাকা, একদম শোরুম কন্ডিশন আছে। আমি হয়তো বলতেছি ভাবতেছেন বাহার ভাই বেশি বলছে, আপনারা এসে দেখে যান, একদম ফ্রেশ। ওকে, পালসার রয়েছে ব্ল্যাক অ্যান্ড ব্লু। আপনার 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্ক এবিএস ব্রেক সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। 1400 কিলো চলেছে, মাত্র 1400, মানে শোরুম কন্ডিশন। দেখেন আমি টায়ারটা দেখাচ্ছি, একদমই ফ্রেশ। আগের টায়ার এনএসের টায়ারটা দেখাচ্ছি, মানে আমি যে শোরুম কন্ডিশন বলেছি টায়ার দেখলে বুঝতে পারবেন। ওকে, তো এটার মূল্য চাওয়া হয়েছে 1,96,000 টাকা। আরও একটি এনএস আছে ব্লু কালারের, এনএস খুঁজতেছিলেন একদিন, এখন এনএসের ছড়াছড়ি নিয়ে নেন। 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, 7300 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স রিটার্ন করা। তো এটার মূল্য চাওয়া হয়েছে 1,57,000 টাকা। ওকে ভিউয়ার্সরা, আরেকটি 4B পেয়ে যাচ্ছেন, একটি 4B পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ব্লু রেড কালার, পাশে দুটি আছে, দুটি সম্পর্কে জানবো। এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, ওইটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা, মানে এটা পরেরটা। ওইটা 160 সিসির বাইকটি, 40+ মাইলেজ পাবেন, ওইটাও 40 পাবেন। ওইটা 10 বছর ট্যাক্স করা, এটা 2 বছর ট্যাক্স করা, তাহলে ওটা কিনলে লাভ বেশি নাকি? আচ্ছা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,48,000 টাকা, ওইটার মূল্য চাওয়া হয়েছে 2,01,000 টাকা, দামটাও বেশি। তাহলে বুঝে শুনে কিনেন, সমস্যা যেটা ভালো লাগে সেটাই কিনবেন। হাং পেয়ে যাচ্ছেন, হাং 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,16,000 টাকা। পালসার ডাবল ডিস্কের একটি পালসার রয়েছে, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, একজন ক্রেতা পালসার বাইকটি দেখছে, আশা করি নিয়ে নিবে। 2 বছর ট্যাক্স করার মূল্য চাওয়া হয়েছে 1,62,000 টাকা। আরেকটি সিলভার কালারের আপনার এনএস রয়েছে, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 21,000 কিলো চলেছে, আপনার 2 বছর ট্যাক্স করা, সেটা মূল্য চাওয়া হয়েছে 1,22,000 টাকা। 4B ডাবল ডিস্কের, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, ক্ষমা চাচ্ছি, 20-এর রেজিস্ট্রেশন করা, 14,100 কিলো চলেছে, 40+ মাইলেজ পাচ্ছেন, ব্ল্যাক কালারের 4B, সুন্দর লাগছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,52,000 টাকা। আরেকটা হর্নেট রয়েছে, অনেকে হর্নেট খুঁজছিলেন, হর্নেট আছে, হ্যাঁ, ব্লু কালারের হর্নেট দেখতে পাচ্ছেন। এটা আপনার 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, কিলোমিটার লেখা নেই, এটা হয়তো মিটার প্রবলেম রয়েছে, 2 বছর ট্যাক্স করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,45,000 টাকা। ভাই অ্যাপাচি আরটিআর খুঁজছিলেন, একদম ফ্রেশ কন্ডিশন, একটা সাদা আরটিআর আছে, 16 সালের মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, আপনার 12,300 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,10,000 টাকা। ফ্রেশ, হয়তো কালার করাইছে বলতে পারছি না। আচ্ছা, এটা হলো এফজেডএস ভার্সন 2, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, আপনার 9,500 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,82,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, 24,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,02,000 টাকা। হোন্ডা লিভো পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারের লিভো, আপনারা অনেকে লিভো খুঁজেন। লিভোটার ডিটেলস বলে দিচ্ছি, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 2,800 কিলো চলেছে, মানে নতুন বাইক বললেই চলে, 2 বছর ট্যাক্স করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 94,000 টাকা। ফেজার ভার্সন 2, অনেকেই খুঁজেন ফেজার, 17 সালের মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, 17,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা আছে এই বাইকটি, এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 1,92,000 টাকা। এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। ওকে, জিক্সার নেকেট ভার্সন ব্লু কালারের, 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, 18,000 কিলো চলেছে, 40+ মাইলেজ পাচ্ছেন, 2 বছর ট্যাক্স করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,58,000 টাকা। ওকে, টিভিএস স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি দুইটি একই কালারের। আসুন দুইটা সম্পর্কে জেনে নিই। 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 7,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 90,000 টাকা। আরেকটি স্ট্রাইকার 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, এটা আপনার 8,100 কিলো চলেছে, এটা 2 বছর ট্যাক্স করা, এটার মূল্য চাওয়া হয়েছে 86,000 টাকা। একটা ব্লু কালারের লিভো রয়েছে, 19 সালের মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 7,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 93,000 টাকা। একজন ক্রেতা দুটি বাইকই দেখছে, যেটা তার হয় নিয়ে নিবে। ওকে, রানারের নতুন একটি গাড়ি, ফ্রিডম গাড়িটি দেখতে পাচ্ছেন অন টেস্ট অবস্থায়, এটা নতুন মডেল করেছে ফ্রিডমটি, আপনার 1600 কিলো চলেছে, এটা মূল্য চাওয়া হয়েছে 60,000 টাকা, 50+ মাইলেজ পাবেন এই গাড়িটি, শোরুম কন্ডিশন আছে। আরেকটি সুজুকি হায়াত দেখতে পাচ্ছেন, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা আছে, এটা মূল্য চাওয়া হয়েছে 75,000 টাকা। ভিউয়ার্স, টার্বো একদম বলা চলে শোরুম থেকে নিয়ে আসছে, এরকম লাগছে, হালকা কিছু স্কেচ রয়েছে। 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, 25,000 কিলো চলেছে, আসলে যত্ন করে চালায়, তাইলে বুঝলাম। আসলে আমি ফার্স্টে তো রং দেখে ভাবছিলাম যে একদম নতুন, না, 19-এর মডেল, এটা আপনার যত্ন করে চালায়, তাই এখনও ফ্রেশ আছে। আপনার 20-এর রেজিস্ট্রেশন করা, 25,000 কিলো চলেছে বাইকটি, 40+ মাইলেজ পাচ্ছেন, 74,000 টাকার মূল্য চাওয়া হয়েছে। জিক্সার নেকেট ভার্সন একটি পেয়ে যাচ্ছেন, 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 16,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,53,000 টাকা। আরেকটি মেট্রো প্লাস রয়েছে, দেখতে পাচ্ছেন, এটার ডিটেলস লেখা হয়নি, রেজিস্ট্রেশন করতে গিয়েছে তাই বলতে পারছি না।
স্ট্রাইকার রয়েছে 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 16,900 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, এটার মূল্য চাওয়া হয়েছে 91,000 টাকা। ফেজার ফার্স্ট ভার্সন, ভার্সন 2, আপনার 11 সালের মডেল, 11তে রেজিস্ট্রেশন করা, 22,000 কিলো চলেছে, 10 বছরের ট্যাক্স টোকেন করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,15,000 টাকা। বলতে পারছি না আসলে। রেডিয়ন পেয়ে যাচ্ছেন 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, একদম নতুন, 6,400 কিলোমিটার চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 85,000 টাকা। তারপরে গ্ল্যামার 12 সালের মডেল, 13তে রেজিস্ট্রেশন করা, মূল্য চাওয়া হয়েছে 76,000 টাকা। আরটিআর 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, মূল্য চাওয়া হয়েছে 75,000 টাকা। সময় কম তাই আমরা শেষ করে দিচ্ছি। আরটিআর আরেকটি আছে 14 সালের মডেল, 14তে রেজিস্ট্রেশন করা, 25,000 কিলো চলেছে, 95,000 টাকা মূল্য চাওয়া হয়েছে। হিরো আপনার HF ডিলাক্স 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করার মূল্য চাওয়া হয়েছে 84,000 টাকা। রানার আরটি 17 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, মূল্য চাওয়া হয়েছে 64,000 টাকা, 2 বছর ট্যাক্স করা। আরকেএস 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 11,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, 87,000 টাকা মূল্য চাওয়া হয়েছে। ডিসকভার 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলেছে, 10 বছর ট্যাক্স করা, 27,000 টাকা মূল্য চাওয়া হয়েছে। টিভিএস 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 7,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, 87,000 টাকা মূল্য চাওয়া হয়েছে। ভিউয়ার্সরা খুব দ্রুত বলছি কেননা সময় নেই। ওকে, 17 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, আপনার বুলেট 2,800 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, মূল্য চাওয়া হচ্ছে 53,000 টাকা। রানার টার্বো 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 22,300 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, মূল্য চাওয়া হচ্ছে 70,000 টাকা। টিভিএস স্ট্রাইকার 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করার মূল্য চাওয়া হয়েছে 93,000 টাকা। 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা, 35,300 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, মূল্য চাওয়া হয়েছে 65,000 টাকা। হিরো গ্ল্যামার 16 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 2,000 কিলো চলেছে, 27,000 টাকা মূল্য চাওয়া হয়েছে। হর্নেট 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 2 বছর ট্যাক্স করার মূল্য চাওয়া হয়েছে 63,000 টাকা, 1,63,000। তারপরে আপনার সিবিজেড আছে 86,000 টাকা, গ্ল্যামার রয়েছে 79,000 টাকা, আপনার ডিসকভার 135 রয়েছে 85,000 টাকা। তারপরে আরেকটি সিবিজেড রয়েছে, এটা পেয়ে যাচ্ছেন 84,000 টাকায়, ডিসকভার 80,000 টাকা পেয়ে যাবেন। তারপরে পিএইচপি এটা পেয়ে যাবেন 70,000 টাকায়। ফনিক্স রয়েছে টিভিএসের, এটা পেয়ে যাবেন 73,000 টাকায়। টিভিএস মেট্রো এটা পেয়ে যাবেন 74,000 টাকায়, 18 মডেল। তারপরে রোড মাস্টার আছে, রোড মাস্টার রয়েছে, এটা 2 বছর ট্যাক্স করা, 1 লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন। রমজান মাসে এই ছিল প্রথম বাইক হাটের ডিটেলস। তো আসলে শেষের দিকে একটু তাড়াতাড়ি করেছি, কেননা বুঝতে পারছেন আজকের বাইক হাটে কিন্তু 5টা পর্যন্ত, তার মানে 2 ঘন্টা কম শর্ট, তাই আপনাদেরকে আসলে খুব সংক্ষেপে জানাচ্ছি। আর অনেকগুলো বাইক তো রোজা রেখে এত কথা বলা যায় না, এই জন্য ক্ষমা চাচ্ছি। ইনশাল্লাহ পরের সপ্তাহে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্সরা সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয় তাকে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন, আর আমাদের সাথে থাকবেন। পরের সপ্তাহে দেখা হবে ইনশাল্লাহ আবার নতুন বাইক হাটের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।